হাই, আমি আনোয়ার হোসেন। আমি মাঝে মাঝে ছোটোখাটো ট্যুর দিয়ে থাকি। আমি রিসেন্টলি রাঙ্গামাটিতে একটি ট্যুর সম্পন্ন করেছি। সেখানে খুব অল্প খরচে কীভাবে হোটেলে থেকেছি, কাপ্তাই লেকের সৌন্দর্যে হারিয়ে গেছি এবং শুভলং ঝর্ণাসহ আরও অসম্ভব সুন্দর সুন্দর লোকেশনগুলো ঘুরে দেখেছি। সেখানকার অভিজ্ঞতাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এটি ছিল আমাদের ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা সাজেকের এক রাত্রি থেকেছি, সাজেকের সৌন্দর্যকে উপভোগ করেছি। আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনি সাজেক ব্লগের প্রথম পর্বটি পেয়ে যাবেন। তো আমরা সাজেক ভ্রমণ শেষে দ্বিতীয় পর্বে আমরা রাঙ্গামাটিতে এসে পৌঁছাই। রাঙ্গামাটিতে আমরা মোটেল জর্জ নামে একটি আবাসিক মোটেলে থেকেছি। খুবই অল্প খরচে কিন্তু এই হোটেলে থাকা যায়। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে হোটেলের বিস্তারিত দিয়ে রাখবো, যেন আপনিও আপনার ভ্রমণে এই কম খরচের হোটেলটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে বলে রাখি, এই হোটেলটিতে কিন্তু আপনি পার্কিংয়ের জন্য একটি বড় এরিয়া পেয়ে যাবেন। যারা বাইকে মোটোভ্লগ করে থাকেন তাদের জন্য কিন্তু এখানে বাইকের জন্য পার্কিং এরিয়া রয়েছে। এই হচ্ছে হোটেলটিতে এই আয়নাতে আমাকে দেখতে পাচ্ছেন। এবং একটি হোটেল মূলত নির্ভর করে তার বাথরুমের উপর। বাথরুমটাও যথেষ্ট ক্লিন ছিল। আমরা হোটেল থেকে সকালে বের হয়ে চলে আসি রাঙ্গামাটি সরকারি কলেজের পাশ দিয়েই কিন্তু কাপ্তাই লেকের যাওয়ার জন্য নৌকা ভাড়া পাওয়া যায়। সেখানে পৌঁছে আমরা এই বোটটিতে করে সারা দিন কাপ্তাই লেকে ঘুরেছি। এই জায়গাটিতে আসলে মূলত আপনি এখান থেকে বোট ভাড়া পেয়ে যাবেন। আমি আপনার ভ্রমণের সুবিধার্থে ডেসক্রিপশনে বোট ভাড়া নেওয়ার বিস্তারিত কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনি সেখানে যোগাযোগ করে বোট ভাড়া নিতে পারেন। বলে রাখা ভালো, কাপ্তাই লেক কিন্তু দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি লেক। কাপ্তাই লেকে ঘুরতে আসলে আপনি যে স্থানগুলো দর্শনের জন্য বেছে নিতে পারেন তা হলো রাজবন বনবিহার, বৌদ্ধ উপাসনালয়, শুভলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ, জুমঘর অর্থাৎ আদিবাসীদের বসতবাড়ি ইত্যাদি। সাধারণত পর্যটকেরা ভ্রমণের জন্য এই লোকেশনগুলোই বেছে নেয় কাপ্তাই লেকের আশেপাশে। রাঙ্গামাটিকে সাধারণত স্থলপথ এবং জলপথ উভয় পথেই ঘুরে দেখা যায়, তবে জলপথেই রাঙ্গামাটির আসল সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। তাই আমরা এই বোটে করেই মূলত রাঙ্গামাটির এই স্পটগুলো ঘুরে দেখার সিদ্ধান্ত নিয়েছি। আপনি যদি একটা দিন রাঙ্গামাটির কাপ্তাই লেকে বোটে কাটিয়ে দেন, আমি শিওর যে প্রকৃতি আপনাকে নিরাশ করবে না। আমরা কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আমাদের প্রথম লোকেশনে পৌঁছে যাই।
আমরা পৌঁছে যাই রাজবন বিহারে। এটি বৌদ্ধদের একটি উপাসনালয় কেন্দ্র। এটিতে আহামরি তেমন কিছু নেই, তবে আপনি চাইলে এই জায়গাটি একটু ঘুরে দেখতে পারেন। প্রথম স্পট ভ্রমণ শেষে আমরা আবারও বোটে উঠে যাই দ্বিতীয় লোকেশনে যাওয়ার জন্য। আমাদের দ্বিতীয় স্পটটি হলো বৌদ্ধ রাজার বাড়ি। এখানে আসলে আপনি এখানকার আদিবাসীদের কিছু মার্কেট দেখতে পাবেন এবং এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা পেয়ে যাবেন এবং এখানে আপনি বৌদ্ধ রাজার কিছু মূর্তি এবং ঘরবাড়ি দেখতে পাবেন। আপনি চাইলে এখান থেকে আদিবাসীদের নিজ হাতে তৈরি করা জিনিসপত্র কিনতে পারেন। দ্বিতীয় স্পট ভ্রমণ শেষে আমরা আবারও বোটে উঠে যাই এবং কাপ্তাই লেকের এই স্বচ্ছ পানির ধারার সাথে মিশে যাই। দেখতে দেখতে আমরা ঝুলন্ত ব্রিজে চলে আসি, কিন্তু আমরা যেহেতু রাঙামাটি একদিনেই ঘুরে দেখব, তাই এই স্পটগুলোতে আর বোট থেকে নেমে যাইনি। আমরা বোট থেকেই এই ব্রিজটির সৌন্দর্য উপভোগ করে থাকি। এরপর আমরা কিছুক্ষণ সময় আমরা নিজেদের মতো করে কাটিয়ে দিই, কখনো গানের আসর বসিয়ে, কখনো ছবি তোলা এবং আশেপাশের সৌন্দর্য আমাদের এই সময়টিকে অনেক স্মৃতিমধুর কিছু মুহূর্ত উপহার দিয়ে দেয়। সারি সারি পাহাড়ের মাঝ দিয়ে এমন স্বচ্ছ জলধারা সকলকেই মুগ্ধ করতে বাধ্য করবে। এরপর আমরা চলে আসি আমাদের চতুর্থ স্পট শুভলং ঝর্ণা। আমরা যেহেতু শীত মৌসুমে এখানে গিয়েছি, তাই শীত মৌসুমে কিন্তু আপনি এই জলপ্রপাতের সৌন্দর্য বুঝতে পারবেন। তবে আপনি যদি বর্ষাকালে আসেন তাহলে বিশাল আকারের এই ঝর্ণার পানিতে গোসল করতে ভুলবেন না। শুভলং ঝর্ণা ঘোরা শেষে আমরা চলে আসি জুমগড়ে। এখানে আসলে কিন্তু আপনি অল্প দামে এখানকার পাহাড়ি সুস্বাদু ফল পেয়ে যাবেন এবং বিভিন্ন কেনাকাটার জিনিসপত্র পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনার দরকারি কোনো জিনিসপত্র কিনে নিতে পারেন। আমরা এই রেস্টুরেন্টে আগে থেকেই খাবারের অর্ডার দিয়ে রেখেছিলাম, তাই আমরা যাওয়ার সাথেই এখানে খাবার সার্ভ করে। আপনি যদি খাবার অর্ডার করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 30 মিনিট আগে থেকে জানাতে হবে।
এখানকার খাবারের আইটেমগুলোর মধ্যে চাপা মাছের শুটকির যে ভর্তাটি, এই আইটেমটি আমার কাছে অসাধারণ লেগেছে। আপনি চাইলে এই আইটেমটি ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে ব্লগটি পুরোটি দেখার জন্য। সামনে হয়তোবা রাঙামাটির দ্বিতীয় পর্বের ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চাইলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।